হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। ওয়েলকাম টু মাই চ্যানেল অঙ্কিতাস ডায়েরি। তো আমার এই 4টে বাজিজের মধ্যে আমি একটাই মাত্র নাম সিলেক্ট করতে পেরেছিলাম, সেটা হচ্ছে এই গ্রিনটার, যেটা হচ্ছে জিনি রেখেছিলাম আমি। তো বাদবাকি 3টার আজকে আমি নাম সিলেক্ট করেছি, তো ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। তো এই ব্লুটার আমি নাম রেখেছি নিও, এবং এই হোয়াইটার আমি নাম রেখেছি অ্যাঞ্জেল, আর ইয়েলোটার নাম আমি রেখেছি লিলি। তো যেহেতু অ্যাঞ্জেল এবং লিলি দুজনে যেহেতু ফিমেল, তো ওই জন্য ওদের আমি নামগুলো একটু ফিমেলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। আর এই ব্লুটা যেহেতু মেল, তো ওই কারণে ওর নাম আমি নিও রেখেছি। আর জিনিকে তো তোমরা এর আগেই দেখেছো, জিনির নাম তো এর আগেই আমি তোমাদেরকে বলেই দিয়েছি। তো নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর কোন নামটা তোমাদের বেশি ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে জানিও।